আসসালামু আলাইকুম ইউটিউববাসী, কি অবস্থা সবার। আজকের ভিডিওটা হচ্ছে ব্যাড ব্রাদার্স চ্যানেলের সাউন্ড ইফেক্টস নিয়ে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার একটু হলেও ভিডিওটি কাজে লাগবে। ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি অন্তর, আর আপনারা দেখছেন আবারও অন্তর টেক ভিডিও। আমি কিছু সাউন্ড ইফেক্টস কালেকশন করে আমার গুগল ড্রাইভে আপলোড করে দিয়েছি, আর গুগল ড্রাইভের লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশনে। ওইখান থেকে খুব সহজে আপনি সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে আসি কি কি সাউন্ড ইফেক্টস এই গুগল ড্রাইভে আছে। Oh no! Gapada sa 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 gapada pada pada umre sari আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।